পৃথিবীর বুক ফুঁড়ে আবার জেগে উঠেছে আগুনের দানব কিলাউয়া আগ্নেয়গিরি। এই মুহূর্তে সে গলা ফাটিয়ে চিৎকার করছে, আর তার চিৎকারে বেরিয়ে আসছে হাজার হাজার ডিগ্রি উত্তপ্ত লাভার নদী, যেন প্রকৃতি নিজেই উগরে দিচ্ছে আগুনের নদী। কিলাউয়ার গর্জন, আকাশ ছুঁয়ে ওঠা ধোঁয়ার স্তম্ভ আর মাইলের পর মাইল জুড়ে ছড়িয়ে পড়া গলিত পাথরের প্রবাহ সব মিলিয়ে এক অবিশ্বাস্য দৃশ্যের জন্ম দিয়েছে। বিশ্বের সবচেয়ে রক্তলোভী আগ্নেয়গিরি হাইওয়ের কিলাউয়া ৭ নভেম্বর সন্ধ্যায় মার্কিন ভূতাত্ত্বিক জরিপের লাইভ ক্যামেরায় ধরা পড়েছে একটি দৃষ্টিনন্দন অথচ ভয়াবহ দৃশ্য। রাতের আকাশ লাল হয়ে উঠছে গলিত আগুনের আলোয়। লাল উত্তপ্ত লাভার স্রোত ছুটছে পাহাড়ের গা বেয়ে, আকাশে ছায়ের মেঘ, মাটিতে কম্পন। এটি যেন শুধু লাভা নয়, এ হল প্রকৃতির অপরূপ ক্রোধ আর সৌন্দর্যের মিলন, যেখানে প্রকৃতি নিজের শক্তির ঘোষণা দিচ্ছে এই মহা বিস্ফোরণী দৃশ্যে। কিলাউয়া হাওয়াই দ্বীপপুঞ্জের বড় দ্বীপের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি, যেটি প্রকৃতির অসীম শক্তির এক জীবন্ত প্রতীক। এটি মাউনা লোয়া আগ্নেয়গিরির পূর্ব প্রান্তে অবস্থিত একটি শিল্ড টাইপ ভলক্যানো, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১২৭০ মিটার, কিন্তু এর প্রভাব অপরিসীম। কিলাউয়ার ইতিহাস হল ধ্বংস ও সৃষ্টির মিশ্রণ। লাভার স্রোত কখনো দ্বীপ গড়ে তোলে, আবার একই সাথে গ্রাম, বাড়িঘর ধ্বংস করে। সম্প্রতি আবার জেগে উঠেছে এই আগ্নেয়গিরিটা। হাইওয়ান ভলক্যানো অবজারভেটরি একদিন আগেই সতর্ক করেছিল কিলাউয়া খুব শীঘ্রই উচ্চ উত্তাপের পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার। মডেল অনুযায়ী শুক্রবার থেকে মঙ্গলবার বা ১১ নভেম্বরের মধ্যেই বিস্ফোরণ তীব্র হতে পারে। বিজ্ঞানীরা বলছেন এটি হতে পারে সাম্প্রতিক বছরের অন্যতম শক্তিশালী অগ্ন্যুৎপাত। প্রতি দশকেই অন্তত একবার জেগে ওঠে এই অগ্নির পর্বত, ঘোষণা দেয় সৃষ্টি আর ধ্বংসের অনন্ত চক্রের কথা। হাওয়াইয়ান সংস্কৃতিতে কিলাউয়ায় দেবী পেলের বাসস্থান, যিনি আগুন, লাভা এবং সৃষ্টি ধ্বংসের প্রতীক। প্রাক ইউরোপীয় যুগে স্থানীয়রা এর বিস্ফোরণগুলোকে পেলের ক্রোধ বা আনন্দ হিসেবে বর্ণনা করতেন। ১৭৯০ সালে হাওয়াইয়ের কিলাউয়া আগ্নেয়গিরিতে একটি ভয়াবহ অগ্ন্যুৎপাত ঘটেছিল, যার ফলে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য যে কোনো অগ্ন্যুৎপাতের চেয়ে বেশি মানুষ মারা গিয়েছিল। ডেস্ক রিপোর্ট, নিউজ 24।